ফুল ভালোবাসে না এমন মানুষ বোধহয় পৃথিবীতে একটাও নাই। ফুলের সৌন্দর্য দেখে কারো মন ভালো হবে না এমন মানুষও বোধহয় পৃথিবীতে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই তো একটি সুন্দর দিনের ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই যে আমার ক্লাস ছিল ল্যাবে, সো ক্লাসে চলে যাচ্ছি। আমাদের ক্লাস ছিল থার্ড ফ্লোরে অ্যাকচুয়ালি। দেন এই তো আমাদের ওই দিন হচ্ছে ইলাস্ট্রেটরের ক্লাস চলছিল। আর এই যে ক্লাস চলাকালীন সময়ে আমার ফ্রেন্ড দেখেন ঘুমোচ্ছে। আর আমি কিছু একটা বানানোর ট্রাই করছিলাম, বাট জানি না কি বানিয়েছি। আই এম ভেরি ব্যাড অ্যাট দিস। তারপর আমাদের স্ন্যাক্সের জন্য ব্রেক দিয়েছিল, আমরা বের হয়ে যাচ্ছিলাম নাস্তা করার জন্য তিনজন। আর উনি তো লিফটে খাওয়া শুরু করে দিয়েছেন, তাই আমরা একটু ফান করছিলাম যে ক্যান্টিন পর্যন্ত যাওয়ারও ওয়েট করছিল না। আর দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি ক্যান্টিনের দিকে। আমাদের সুন্দর মাঠ, ক্যাম্পাসের মাঠ, আরেক পাশে আমাদের ক্যান্টিন। এই তো আমরা ক্যান্টিনে যেয়ে কিছুক্ষণ বসবো, আড্ডা দিব। তারপর আমার ফ্রেন্ড বলছিল চলো একটু ফুচকা খাওয়া যাক, একটু ফুচকা খেয়ে এসে দেন আবার ক্লাস জয়েন করব। আমরা তারপরে কিছুক্ষণ ক্যান্টিনে বসে বের হয়ে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। এই তো বের হয়ে গেছি, ফুচকা মামাকে খুঁজতে যাচ্ছি। তো তারপরে এই তো আমরা বের হয়ে গেলাম, বসলাম, বসে তিনজন মিলে মজা করে ফুচকা খেলাম। এই তো আমাদের ফুচকা। গাইস, এই তো আমরা অ্যাকচুয়ালি ব্লগিং শুরু করছি, তো তার জন্য উই আর জাস্ট প্র্যাকটিস হাউ টু মেক ব্লগ। ইয়া, কিন্তু আজকে আমাদের সাজুগুজু নাই, তাই আমাদেরকে খুব জঘন্য দেখা যাচ্ছে। সো ইগনোর আওয়ার ফেস, জাস্ট ইগনোর আওয়ার ব্যাকগ্রাউন্ড। কোয়ালিটি কন্টেন্ট, ফলোয়ার্স ফর কোয়ালিটি কন্টেন্ট। কোয়ালিটি কন্টেন্ট। আচ্ছা, এই তো এভাবে হাসি আর ফান করতে করতে আমাদের ক্লাসও শেষ হয়ে গেল। এরপরে আমরা তিনজন বের হয়ে গেছি, তিনজনের ডেস্টিনেশন তিন দিকে, বাট ওই প্লেসটা পর্যন্ত আমরা একসাথে যেতে পছন্দ করি। তারপর যে যার মতো জায়গায় চলে যাই। এই তো এভাবেই আমাদের ভিডিওটি শেষ হয়ে গেল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।